আমরা হচ্ছে একটা আর্থকুয়েক অ্যালার্ম বানাবো। ও আসলে মজার। খুব হ্যাঁ কাজের। এবার আমি ইন্টারেস্টেড। রাইট, সো আর্থকুয়েক হলে যদি আমরা হচ্ছে বুঝতে পারি যে আর্থকুয়েক হচ্ছে, তাহলে কিন্তু এটা আসলে গুগলের হেল্প ছাড়া যদি আমরা বুঝতে পারি, হেল্প ছাড়াও যদি আমরা বুঝতে পারি, একটা যেটা হতে পারে যে এই আমাদের যে অ্যালার্ম যেটা আমরা বানাবো সেখানে বাজার থাকবে, সো এখানে যদি হচ্ছে আমরা একটা বেশি শব্দ হয় তাহলে যাদের ঘুম বেশি গভীর তাদের ঘুম ভেঙে যাবে। তো প্রথমে হচ্ছে আমরা বরাবরের মতন হচ্ছে এঁকে নিব। তো এখানে আমরা যে কম্পোনেন্টগুলো আছে এগুলো দেখে তুমি দেখি তো বলতে পারো নাকি আসলে আমরা কি কি ব্যবহার করছি? একটা পাইপ আছে, ওকে, একটা ব্রেডবোর্ড আছে যেখানে হচ্ছে আমরা সমস্ত কানেকশনগুলো দিব, বেজ আমাদের যেটা, ফয়েল পেপার আছে, মেল কানেক্টিং ওয়্যার আছে আমাদের এখানে 3টা, এইটাকে বলে হচ্ছে 3টা মাথা আছে, এটাকে যেন কি বলে, এটা হচ্ছে বিজেটি, ও রাইট, হ্যাঁ বিজেটি বলে এটাকে, হ্যাঁ ট্রানজিস্টর, এটা ট্রানজিস্টর, আর এটা হচ্ছে বাজার, রাইট এটা বাজার, আর এখানে আছে কতগুলো, এটাকে বলে এগুলো হচ্ছে রেজিস্টার, এগুলা রেজিস্টার, আর এটা তো আছে আমাদের কানেকশন দেওয়ার জন্য, ইলেকট্রিসিটি কানেকশন দেওয়ার জন্য একটা বোর্ড আছে আমাদের, ব্যাটারি দিয়ে ইউজ করব। এই তো আমাদের হচ্ছে আঁকা প্রায় শেষ। তো এখানে যে যদি তুমি দেখো, আচ্ছা আমি একটু বলার চেষ্টা করি। রাইট, তুমি বলার চেষ্টা করো। এখানে হচ্ছে আমাদের দুটো হচ্ছে রেজিস্টার অ্যাড হয়েছে এখানে, ওগুলোর ভ্যালু আমরা দিয়ে দিয়েছি। একটা হচ্ছে 10,000, আর একটা হচ্ছে 1,500, আর একটা হচ্ছে এখানে আরেকটা রেজিস্টার আছে, এটা হচ্ছে 1,000। এখানে হচ্ছে বাজারটা আছে, আমি এমনি তোমাকে এলোমেলো বলি তারপর তুমি বুঝিয়ে বলো। এখানে আমাদের এলইডিতে থাকবে, এখানে আমাদের হচ্ছে পজিটিভ কানেকশন থাকবে এই মাথাটা, এখানে আমাদের নেগেটিভ, এটাকে আমরা গ্রাউন্ড বলি, রাইট, হ্যাঁ গ্রাউন্ড বলি। আর এখান থেকে হচ্ছে ট্রানজিস্টরের ট্রানজিস্টর আমাদের যেটা হচ্ছে 3টা পিন আছে আসলে, 1 2 3, তো 3টা পিন যেটা হয় যে কালেক্টর, বেজ, আর এটা হচ্ছে এমিটার। হ্যাঁ, এটা আসলে কিভাবে হচ্ছে আর্থকুয়েক ডিটেক্ট করবে? তো তুমি যদি খেয়াল করো, তুমি দেখো যে এখানে একটা কানেকশন আছে, এটা কি এটার কানেকশন, এখানে এটা আমরা ব্যবহার করব। এই কানেকশনটা আসলে আমরা দেইনি, এখানে আমরা একটু ওপেন রেখেছি। আচ্ছা, তো আমাদের করার আগে আসলে আমি তোমাকে যদি প্রিন্সিপালটা বোঝাই কিভাবে আসলে কাজ করবে। আচ্ছা এর আগে তুমি আমাকে বলো, প্রত্যেকটা ঠিকমতো বলেছি আমি? ঠিক বলেছো তুমি। এই কানেকশনটা যেটা হবে যে ফয়েল পেপারটা হচ্ছে আমাদের, আমরা একটা প্রান্তে ফয়েল পেপারের এক প্রান্তে হচ্ছে আমরা এই কানেকশনটা দিব। আচ্ছা, আর হচ্ছে আমাদের এখানে তুমি একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা বেসিক্যালি পিন স্ক্রু, এটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। তো আমাদের এই কানেকশনটা যেটা হবে যে আমরা নরমালি এটা হচ্ছে একটা থেকে আরেকটা দূরে রাখবো, কানেকশনটা আসলে এভাবে ওপেন থাকবে। তো যদি ভূমিকম্প হয় তাহলে কি হয়, জিনিসপত্র আসলে নড়ে, তখন হচ্ছে আমাদের এই কানেকশনটা আসলে তখন হচ্ছে তারা কানেক্টেড হবে। একটা জিনিস যেটা সেটা হচ্ছে এরকম আর্থকুয়েক যে সেন্সর আসলে এমনিতে পাওয়া যায়, কিন্তু আমরা যেটা করছি আমরা আসলে নিজেরা একটা তৈরি করছি। তো খুবই সিম্পল। তাহলে যেটা হচ্ছে যে এই কানেকশনটা তাহলে কিভাবে হবে, যখন হচ্ছে আর্থকুয়েক হবে তখন হচ্ছে আমাদের এই পাইপটা যখন দুলবে তখন হচ্ছে এই কানেকশনটা আসলে ব্রিজটা হিসেবে কাজ করবে, এই দুটো প্রান্তের মধ্যে আসলে একটা যে কানেকশন মিসিং সেটা হবে, তখনই হচ্ছে আমাদের বাজারটা আসলে বাজবে এবং হচ্ছে আমাদের এলইডি যেটা আসে সেটা আসলে জ্বলবে। তাহলে হচ্ছে আমরা এটা করি। তো এই ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে সিম্পলি হচ্ছে জাস্ট ফোল্ড করে নিলাম, রেগুলার ফয়েল পেপার, জাস্ট রেগুলার ফয়েল পেপার। আর এই জিনিসটা হচ্ছে এখানে একটু এটাকে হচ্ছে স্পাইরাল পেঁচিয়ে নিব আমরা। সো আমরা হচ্ছে এখানে পেঁচিয়ে নিচ্ছি। বড় মতো আমরা যেটা করব, ছবি দেখে সার্কিটটা বসিয়ে নিব। সো আমার একটু সময় লাগবে, আমি একটু বসিয়ে নিচ্ছি। ওকে ভাই, এখন এটা হচ্ছে তুমি রেজিস্টারটা যেটা আছে সেটা অ্যাড করেছে 10K। আচ্ছা বুঝবো কিভাবে কোনটা 10K কোনটাই? এগুলো আসলে তুমি যদি দেখো এগুলোর গায়ে হচ্ছে বিভিন্ন কালার কোড আছে, তো এটা দেখে আসলে আমরা মেবি আমরা অন্য কোন একটা এপিসোডে এটা নিয়ে করতে পারি যে কিভাবে আসলে বোঝা যায়। তো তুমি যদি দেখো 10K যে রিং গুলো আছে, কালার রিং আছে, এটা হচ্ছে বাকিগুলো থেকে আলাদা। ওটাতে কালো একটা কালার আছে, এটা দেখে আসলে আমরা হিসাব করে নিতে পারি যে কত হয়েছে। সো আমাদের ক্যাপাসিটরের কানেকশনটা আমরা দিয়ে নেই, যেটা সব সময় বলি যে আমাদের প্রত্যেকটা এপিসোডে ইন্টারকানেক্টেড। কোনো একটা এপিসোডে দেখানো জিনিসই আমরা হয়তো বা পরবর্তী এপিসোডগুলোতে হচ্ছে আরেকটু এলাবোরেট ভাবে বা অন্য কোনো ওয়েতে আমরা করে দেখাই। সো তোমরা যদি রেগুলার আমাদের শোটা দেখো তাহলে অনেক বিষয় অনেক সহজে তোমাদের কাছে বুঝতে সুবিধা হবে। যেমন আমি নিজেই কিন্তু আজকে বলে ফেললাম যে ভাইয়ার ছবি দেখে কোনটা আসলে কিভাবে কানেক্টেড হয়েছে। আমরা বাজারটা অলরেডি প্লেস করে ফেলেছি, তাই না? বাজারটা না, এটা আসলে এই ক্যাপাসিটরটা, বাজারটা হচ্ছে আমাদের এখানে আছে।
এখন আমি হচ্ছে তুমি যদি বলতে পারো আমি কোন কানেকশনটা দিচ্ছি তোমার মনে হয়? একটা রেজিস্টার আছে, ট্রানজিস্টর আছে। এখন সম্ভবত 1.5 এর কানেকশনটা দিচ্ছ না? 1.5 টা আসলে যে তুমি ক্যাপাসিটরের সাথে যেটা দেখছো এই দুটো হচ্ছে একটা হচ্ছে 10K, আচ্ছা, একটা হচ্ছে 1.5K। আমি এখন এই আচ্ছা রেজিস্টারটা 1K আসলে মানে 1000 একটা দিচ্ছ কানেকশন। এই কানেকশনটা দিচ্ছি। ও তুমি তো গ্রাউন্ডের সাথে কানেক্ট করছো, তার Right. মানে হচ্ছে 1000 এর সাথে, হ্যাঁ এটা তো গ্রাউন্ড। ঠিক বলেছো। সো আমাদের বাকি কানেকশনগুলো আমরা দিয়ে নিই। সো এখানে আমাদের এমিটারটাও হচ্ছে গ্রাউন্ডে চলে যাবে, আর এইখানে হচ্ছে আমাদের এই এমিটার থেকে এখানকার বেজে হচ্ছে একটা কানেকশন আছে, সেটা এখন আমরা দেই নাই। সো এটা হচ্ছে আমরা দিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে আমাদের কালেক্টরের সাথে আমাদের বাজারের কানেকশন আছে এবং হচ্ছে আমাদের এলইডিরও কানেকশন আছে। তো বাজারেরও তুমি দেখবে যে হচ্ছে একটা পিন হচ্ছে একটু লম্বা আর একটা হচ্ছে একটু শর্ট। সো আমাদের এলইডির মতন এখানে হচ্ছে যেটা হচ্ছে লম্বা যে পিনটা সেটা আসলে হচ্ছিল পজিটিভ, আর যেটা হচ্ছে শর্ট সেটা হচ্ছে আমাদের নেগেটিভ পিন। সো এই কানেকশনটা হচ্ছে আমরা দিয়ে নিচ্ছি। ওকে, তো আমাদের কানেকশন হচ্ছে এই পার্টটুকু বাদে বাকিটুকু রেডি হয়ে গেছে। বাকিটা হচ্ছে আমাদের হয়ে গিয়েছে। এটা কি অ্যাটাচড হয়েছে? আচ্ছা, আমাদের সার্কিট শেষ। তো আমাদের একটা ছোট্ট একটা পার্ট বাকি আছে। তো এটা যেটা বললাম, যেটা আমাদের কানেকশনটা আসলে খালি থাকবে যখন আর্থকুয়েক হবে, তখন শেকের কারণে আমাদের এই কানেকশনটা একটা ব্রিজের মতো কাজ করে অ্যাটাচ হয়ে যাবে। তো এই কানেকশনটা হচ্ছে আমরা এখন দিব। ওকে, তো হচ্ছে আমরা তারটা একটু লম্বা লাগে, তার আমরা হচ্ছে নিয়েছি। লম্বা তার হচ্ছে নিজেরা বানিয়ে নেই। তো আমাদের পজিটিভের থেকে আমাদের যেটা করব সেটা হচ্ছে আমাদের এইখানে একটা কানেকশন দিব। এটা আমরা কি দিয়ে কানেক্ট করব? আমরা এটা হচ্ছে চাইলে টেপ দিয়েও দিতে পারি। আমার কাছে একটা ক্রোকোডাইল ক্লিপ আছে, আচ্ছা, তো সেই কানেকশনটা আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। ওকে, তো আমাদের আরেকটা কানেকশন যেটা করতে হবে সেটা হচ্ছে এই কানেকশনটা দেখতে পাচ্ছ। তো এটাও হচ্ছে তুমি যদি দেখো আমাদের রেজিস্টারে, রাইট, 1.5K রেজিস্টারে, এবং বাকি পার্টটা যাবে যেটা সেটা হচ্ছে আমাদের এইখানে হচ্ছে টানেলের আমাদের ভিতরে লাগিয়ে দিতে হবে। সো যখন হচ্ছে আমাদের এরকম নড়বে তখন হচ্ছে আমাদের এটা বাজার বাজবে এবং হচ্ছে লাইট জ্বলবে। আমাকে হেল্প করো, ক্রোকোডাইল ক্লিপটা দিয়ে তো ক্রোকোডাইল দিয়ে করতে পারো আমার কাছে। আচ্ছা, ক্রোকোডাইল দিয়ে বেটার বোধহয়। ফাইনালি হচ্ছে আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া আসলে বাকি। তো এটা হচ্ছে আমরা দিয়ে নিই। এটা আসলে আমাদের এক্সট্রা, এটা আমাদের লাগেনি, ফর সেফটি আমরা এনে রেখেছি। আমাদের ছিল আগে থেকে এক্সট্রা। তো আমাদের কানেকশন দেওয়া শেষ। সো দেখি আসলে আমাদের, তো তুমি যদি এটা নাড়াও, লাইট কি জ্বলছে? আমাদের লাইটের কানেকশনটা হয়তো বা একটু তুমি একটু বাজিয়ে দেখিয়ে তাহলে আমাদের, তো আমাদের লাইটের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আমরা কানেকশনটা আবার আমরা নতুন করে দিচ্ছি লাইটের কানেকশন। এবার লাইট এখন জ্বলছে, কিন্তু লাইটও জ্বলছে। তো আমাদের আগে কানেকশনটা একটু লুজ ছিল, যেটা আমরা বলছি যে কখনো যদি কোনো প্রবলেম হয় সেখানে আসলে ভয় অথবা চিন্তা করার কিছু নেই। আমরা হচ্ছে দেখব যে আমাদের ঠিক থাকলেই আমাদের হচ্ছে এটা কাজ করবে। তো আমরা যেটা দেখলাম, যেটা খুব সিম্পল একটা আর্থকুয়েক ডিটেক্টর, যখন হচ্ছে আর্থকুয়েক হয় আমরা জানি হচ্ছে সবকিছু নড়লেই যেটা হচ্ছে আমাদের এই কানেকশনটা কমপ্লিট হচ্ছে। আমাদের এই যেই স্ক্রুটা আছে, স্ক্রুটা যখন হচ্ছে ফয়েল পেপারের সাথে গিয়ে লাগছে তখন হচ্ছে আমাদের এই কানেকশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এবং তখন হচ্ছে আমাদের সার্কিটটা কমপ্লিট হয়ে গেলে আমাদের বাজার বাজছে এবং আমাদের এলইডিটা হচ্ছে কাজ করছে, জ্বলে উঠছে। তো বন্ধুরা, খুব সহজেই আমরা বাসার জন্য, আমাদের নিজেদের বাসার জন্য একটা কি বলে এটাকে, ভূমিকম্প নিরীক্ষণ যন্ত্র, আর্থকুয়েক অ্যালার্ম বাজাতে পারি। এবং বাজারের শব্দটা কিন্তু যথেষ্ট জোরে এবং তীক্ষ্ণ, সো সবাই আসলে শুনতে পাবে। এবং যখন এটা তোমরা বানাবে এমন একটা জায়গায় প্লেস করো যেখানে আসলে সহজে কাঁপে না, কারণ দেখা গেল যে একটু পর আমাদের কেঁপে যাবে। ঠিক বলছো, মানুষ চলাচল করে না এমন একটা জায়গায় যেখানে শুধুমাত্র ভূমিকম্প বা ওই ধরনের কোনো কম্পন হলেই শুধুমাত্র এটা নড়া সম্ভব। সে এরকম একটা জায়গায় প্লেস করলে এটা আসলে অ্যাক্টিভ ওয়েতে কাজ করবে। চেয়ারম্যান সাহেব, আমার একটা কথা আছে। তো কথা ছিল তুমি পিছে গিয়া সামনে আসো। এই কদিন ধরে আমি একবারও দেখলাম না তো জামাইটার লগে কথা বলতে। রিদিশা চকো ফান বিস্কুট নিবেদিত নতুন ধারাবাহিক নাটক প্রবাসী পরিবার। তো খালাম্মার নামে পাঠাইতো, তুমি ইচ্ছা মতো খরচ করতা। আমি বিদেশে থেকে কষ্ট করে তিল পয়সা জমায় তোমার পয়সা পাঠাই, এটা কি হিসাব চাইতে পারি না আমি? আমার কাছে টাকার হিসাব কত বড় সাহস ওর! ঠিকই তো আছে, হ্যাঁ বিদেশ থেকে টাকা পাঠায়, তোমার কাছে হিসাব চাইবো না তো কার কাছে হিসাব চাইবো? পাশে বেটার কাছে। রচনা ও পরিচালনা মারুফ রেহমান। এটা কি সালাম দেওয়ার জায়গা? ভাবি, আমি মাছ রাখতেও পারি না, আমি মাছ কাটতেও পারি না।
আমার অনেক গন্ধ লাগে। আর তুমি না পারলে রেখে দাও না, আম্মা এসে রান্না করবে। আর নয়তো কাজলকে বলে দিচ্ছি, কাজল এসে রান্না করবে, ঠিক আছে? না গো, দেখবেন বৃহস্পতি, শুক্র ও শনিবার রাত 8:20 এনটিভিতে। ফোন টিপো। এখনো নাম্বার মনে রাখছো? মনে রাখিনি, ফোনে রাখছি। এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন।